আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বিডি হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আমি আছি আজকে আপনার সঙ্গে জাহিদ হোসেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি কিয়ামের 3x900 মডেলের একটি ব্লেন্ডার, যেটি মূলত 3টা পাত্র স্টিলের এবং গুণগত মান সবচাইতে ভালো বাংলাদেশের মধ্যে। এবং এটাতে থাকছে 750 ওয়াটের 18,000 আরপিএমের একটি বিআরবি গ্রুপের কয়েল, যেটাতে থাকছে 1 বছরের কয়েল গ্যারান্টি এবং ব্লেন্ডারের সাথে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। জি বন্ধুরা, আমাদের ব্লেন্ডারই একমাত্র 1 বছরের কয়েল গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। তো এই হলো আমাদের ইউজার ম্যানুয়াল গাইড, আর এই হলো আমাদের আপনার ওয়ারেন্টি কার্ড, যেটা আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে পেয়ে যাবেন আপনারা। তো এই ব্লেন্ডারটি 900 মডেলের রেড কালারের একটি ব্লেন্ডার। আমাদের স্টিলের পাত্রগুলো অনেক মজবুত। দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট পাত্র, এটাতে রয়েছে 2টা ব্লেড এবং এর গায়ে লেখা আছে যে আপনারা এই পাত্র দিয়ে কী কী ব্যবহার করতে পারবেন। এটাতে রয়েছে অনেক ভালো মানের প্লাস্টিকের পুলি, যাতে করে সহজে নষ্ট হয় না। একটা ছোটোখাটো বা বড় ফ্যামিলির জন্য যথেষ্ট একটা 750 ওয়াটের ব্লেন্ডার। এই ব্লেন্ডারে মূলত আপনার চাল, ইটা, গুঁড়া থেকে শুরু করে সব কিছু করতে পারবেন এই একটা ব্লেন্ডারে। যেটাতে যে জিনিস আপনার ব্যবহার করতে পারবেন বা বানাতে পারবেন, সেটাতে প্রত্যেকটা পাত্রের গায়ে লেখা আছে। শুকনাতে যেটা, ভিজা একটা, আর সব কিছু একটা, সব কিছুতে আমাদের এই পাত্রগুলোতে লেখা আছে যে আপনারা কী কী উপযোগী হিসাবে ব্যবহার করতে পারবেন এখানে। আমাদের ব্লেন্ডারের পাত্রগুলো কিন্তু ফুল স্টিলের এবং অনেক মোটা, এবং আমাদের এই যে তলাটা রয়েছে, যেটা আপনার স্টিলের নিচে যা দেখতে পাচ্ছেন কালো কালারের, এটাও কিন্তু পুরাটা মেটালের, সহজে নষ্ট হবে না। বা অন্যান্য কোম্পানি যেগুলো আছে আমি দেখছি যে সেগুলো প্লাস্টিকের হয়, কিন্তু আমাদেরটা সম্পূর্ণ মেটালের তৈরি এবং থিকনেসটা স্টিলের অনেক মোটা, যে সহজে ফাটবে না, ভাঙবে না, কিচ্ছু করতে পারবেন না। আর যদি এক হাতে ব্যবহার করেন, ইনশাআল্লাহ 10 বছরে কিছু হবে না আমাদের ব্লেন্ডারগুলোতে। আমাদের দেশে অনেকেই জানে না ব্লেন্ডার কীভাবে চালাতে হয়, বা অনেকেই জানা যায় যে ব্লেন্ডারে কীরকম চাপ দিলে কী ক্ষতি হয়। আসলে ব্লেন্ডারগুলো মূলত এমনভাবে তৈরি করে কোম্পানি যে এগুলা খুব হাই স্পিডে ঘোরে, যার কারণে এই জিনিসটা আপনার খুবই যখন হাই স্পিডে ঘোরে বা বারবার ঘর্ষণের ফলে জিনিসটা হ্যাং করে। তো অতএব একটা ব্লেন্ডারের নিয়ম হলো, আমাদের ব্লেন্ডার গায়ে লেখাই আছে যে আপনার হচ্ছে 1 মিনিট পর পর 10 সেকেন্ড করে রেস্ট দিবেন। আপনার 1 মিনিটের প্রয়োজন নয়, একটা ব্লেন্ডার টানা 30 সেকেন্ড চালাবেন। 30 সেকেন্ড চালার পর 10 সেকেন্ড রেস্ট দিবেন, সমস্যা নাই। তো 30 সেকেন্ডের মধ্যে মোটামুটি জিনিস আপনার গুঁড়া হয়ে যাবে। এখানে 3টা ধাপ রয়েছে আমাদের, 1 2 3, আর বাঁ সাইডে রয়েছে পজ। তো এক কথায়, যখন ব্লেন্ডার আপনি চালাবেন, পজ দিয়ে আগে আপনি গুঁড়া করে নেবেন হালকা পাতলা, তারপরে 1-এ দিলেন, 2-এ দিলেন, কিংবা 3-তে দিলেন। একটানা 30 সেকেন্ড চালানোর পর 10 সেকেন্ড থেমে দিবেন, তারপরে আবার 30 সেকেন্ড চালাবেন। এভাবে আপনি যদি 1 ঘন্টাও চালান, সেই ক্ষেত্রে ব্লেন্ডারে কিচ্ছু হবে না বা কোনো ক্ষতি হবে না। তো অনেকেই কী মনে করে, অনেকেই দিয়ে চলে যায় 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট বা 1 ঘন্টা, এরকম চলতে থাকে, যার কারণে ব্লেন্ডারগুলোর ভিতরে ড্যামেজ হয়, পার্টসগুলো গলে যায় এবং আপনার অনেক ক্ষতি হয় ভিতরের ম্যাটেরিয়ালসগুলোতে। এই ক্ষেত্রে ওয়ারেন্টির প্রযোজ্য থাকে না। তো বন্ধুরা, আমাদের এই যে ইউজার ম্যানুয়াল গাইডটা আপনারা পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কি হয়। আর এটি হলো আমাদের এই যে পুশ সিস্টেম, ওই যে অনেক সময় বেশি লোড পড়ার কারণে এই জিনিসটা নেমে যায়। তো যখন আপনারা এটা চাপ দিয়ে যখন ডেবে দিবেন, সেক্ষেত্রে আবার ব্লেন্ডারটা সচল হয়ে যাবে। অনেকেই জানে না এই কাজটি, কিন্তু আমি বলে দিলাম যে যখন ব্লেন্ডারের উপর খুব চাপ পড়ে যায়, যখন অধিক চাপ পড়ে, সেই ক্ষেত্রে অটোমেটিক এটা নামে যাবে। তখন আপনাকে এটা চাপ দিয়ে ভিতরে ঢুকাই দিতে হবে, তখন আপনার ব্লেন্ডারটা আবার সচল হবে। তো বন্ধুরা, আমরা কিয়ামের যাবতীয় পণ্য বিক্রয় করে থাকি, আমরা খুচরা এবং পাইকারি বিক্রেতা। যদি কেউ আমাদের কাছ থেকে এই ধরনের পণ্যগুলো ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হলো উত্তরবঙ্গ, জয়পুরহাটে। আর এই ব্লেন্ডারটির দাম পড়বে বর্তমানে 4100 টাকা। শুধু আমরা অগ্রিম 500 টাকার মাধ্যমে, অগ্রিম 500 টাকা নিয়ে এই মালগুলো কন্ডিশনে দিয়ে থাকি সারা বাংলাদেশ যে কোনো জায়গায়। যদি কেউ আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।